শ্যামলা বর্ণের রাজকন্যাকে বলছি। পরন্ত বিকেলের রক্তমাখা গধূলি লগ্নে রক্তলাল সূর্য পশ্চিম আকাশে তার স্বীয় মৃদু রক্তিম লাল আভা ছড়াতে ছড়াতে যেভাবে একসময় নিজেই হারিয়ে যায় অতল অন্ধকার গর্ভে, ঠিক তেমনিভাবে হয়তো আমি একদিন তোমার মনের আকাশ থেকে হারিয়ে যাব তোমার অজান্তে। তুমি জানবেই না তোমার আকাশ থেকে শত নক্ষত্রের ভিড়ে একটি উজ্জ্বল নক্ষত্র হারিয়ে যাওয়ার সঠিক কারণ তুমি অনুধাবনই করতে পারবে না। হারিয়ে যাওয়া নক্ষত্রটি তোমাকে কতটুকু হৃদয় মন দিয়ে ভালোবাসত। সত্যি কথা বলতে কি, তুমি জানোই না যে তোমার জন্য আমার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা অফুরন্ত ভালোবাসার ব্যাকুলতা। তবে তোমাকে আজও বলতে পারিনি আমার হৃদয়ের সেই গুপ্ত ভালোবাসার কথা। বলতে পারিনি তুমি কত সুন্দর। বলতে পারিনি তোমার সারা দেহে জড়িয়ে থাকা বোরখায় তোমাকে যেমন ভালো লাগে তার চেয়েও বেশি ভালো লাগে তোমার শ্যামলা বর্ণের গোলমুখমণ্ডল, তোমার বড় বড় ডাকর দুনয়ন, গোলাপ রাঙা ঠোঁটের মিষ্টি মধুর হাসি, যা দেখে আমার হৃদয় মন পুলকিত হয় বারবার। কিন্তু মনের ফিলিংস মনেই ধামাচাপা করে থাকে সবার আলোকে। এই যে কি কষ্ট তা তুমি বুঝবে না কখনো। শোনো শ্যামলা বর্ণের মেয়ে, তুমি কি জানো তোমাকে একটু দেখার জন্য কত বাধা বিপত্তি উপেক্ষা করে ঠিক দুপুর 12টায় যেয়ে থাকি রাস্তায়, আর খুঁজতে থাকে চলন্ত প্রতিটি রিকশায়। যদি দেখা হয়ে যায় তবে ক্ষণিকের জন্য অন্যরকম মনে হয় পৃথিবীটাকে। হয়তো পাঠক বন্ধুরা বলবেন যে আমার পাগলামি, হয়তো বা তুমি জানলে বলবে এই আমার বাড়াবাড়ি। তবে আমিও বুঝি এই আমার বকিনি। কেন করি এই পাগলামি বা বাড়াবাড়ি তা আমি নিজেও বুঝি না। হয়তোবা এটাই ভালোবাসার বহিঃপ্রকাশ। তুমি নিশ্চয়ই এই লেখাটি পড়বে, হয়তো পড়ছো, হয়তোবা তুমিও অন্য পাঠকদের মতো লেখাটিকে তুচ্ছ-তাচ্ছিল্য করবে। কিন্তু তুমি কি জানো, তুমি আমার হৃদয়ের মানুষ বটে আকাশে শ্যামলা বর্ণের রাজকন্যা।